একটা গাড়ি এসে থামলো বিশাল গেটের সামনে। দরজা খুলে বেরিয়ে এলো একমাত্র ছেলে। চলো বাবা, আর নয় এই বৃদ্ধাশ্রমে, চটপট গুছিয়ে নাও, আবার আমরা একসাথে। বৃদ্ধের চশমা ছাপসা, ভালোবাসা ছিল ঠিকই, বোঝানো হয়নি। বান্ধবীদের সঙ্গে গল্প করে সন্ধ্যের দিকে বাড়ি ফিরছিল মেয়েটা। কাটলেটের গন্ধটা নাকে আসতেই মা তোমার জন্য আনলাম, ভাবলাম ভালোবাসো। তিন মাস কথোপকথন বন্ধ শাশুড়ির সঙ্গে, এরকম সুস্বাদু কাটলেট কোনো দিন খাননি মা নামনি মহিলাটি। ভালোবাসা ছিল ঠিকই, বোঝানো হয়নি। রোগা বউটা ভয় কাঠ হয়ে থাকে, এই বুঝি চুল্লুর খোরে রিক্সা চালক স্বামী মারধর শুরু করলো। সেদিন আট প্যাকেট বিরিয়ানি চিটে পুটে খেলো বউটা, কে যেন দিয়েছে লোকটাকে, নিজে অর্ধেকটা খেয়ে বাকিটা বউয়ের জন্য। অমৃত পান করছিলেন রিক্সাওয়ালার বউটা। ভালোবাসা ছিল ঠিকই, বোঝানো হয়নি। জ্বরে গা পুড়ে যাচ্ছে বউটা, রাতের রান্না রান্নাঘরে যেতেই হবে, বাইরের খাবারও খাবে না একদিনও। হঠাৎ ফোনের আওয়াজ, হ্যালো শোনো, আমি খাবার নিয়ে ফিরছি, আজ আর রান্নাঘরে যেতে হবে না, রেস্ট নাও। জ্বর যেন অর্ধেক সেরে গেল। ভালোবাসা ছিল ঠিকই, বোঝানো হয়নি। স্কুলের ট্রাস্ট ছিলেন ওই দিদিমণি, রিটায়ারমেন্টের দিন দারুণ মজা মুক্তি। রিটায়ারমেন্ট শেষে ওই রোজ শাস্তি দেওয়া ছাত্রীকে বুকে ছড়িয়ে হাউ হাউ কান্না। শাস্তি কই, মুক্তি তো নেই। ভালোবাসা ছিল ঠিকই, বোঝানো হয়নি। অফিস ফেরত বাড়ির সময় কাটিয়ে রোজ রাত করে ফেরে ছেলেটা। কি হবে ফিরে, বউ তোর ছেলেকে নিয়েই ব্যস্ত থাকে, ওর হোমওয়ার্ক, গিটারের ক্লাস, আরো কি কি সব। সেদিন রাতে বাড়ি ঢুকতেই আচমকা জ্বলে উঠল আলো, সাথে বন্ধুদের চিৎকার, হ্যাপি বার্থডে টু ইউ। কিরে, ভেবেছিলি আমরা ভুলে যাব, কিচ্ছু জানতে পারবো না, প্ল্যান অবশ্য তোর বউয়ের। এরকম জন্মদিন বছরে একবারই কেন আসে। ভালোবাসা ছিল ঠিকই, বোঝানো হয়নি। মায়ের মন খারাপ, মেয়েকে যত কাছে টানতে যায় ছিটকে দূরে সরে যায় যেন, দু বছরে চিনতেই পারলাম না ওকে। জন্মদিনই বলি কি আমি মা নই, যত কাছে টানতে যাই ততই দূরে সরে যায়। সেদিন জ্বরে গা পুড়ে যাচ্ছিল মার, আর তার মাথায় জলপট্টি দিতে ব্যস্ত মেয়েটা। ভালোবাসা ছিল ঠিকই, বোঝানো হয়নি। পুত্রবধূর মুখ দেখেননি ছেলের বাবা মা, ডিভোর্সে মেয়েটাকে তারা মানতেই পারেনি কোনো মতে। ছেলের বন্ধুর কাছে খবর পেল পুত্রবধূ অন্তঃসত্ত্বা। পরদিনই বিকেল বেলা দুটো ট্রলি ব্যাগ নিয়ে হাজির মা বাবা। সদ্য ধারণ করা গর্ভে হাত রাখলেন বউটি, আরো আগে আসিসনি কেন। ভালোবাসা ছিল ঠিকই, দেখানো হয়নি। ভালোবাসি ভালোবাসি সেটা তো বলবো না আমি তোমাকে, বুঝিয়ে নিতে হবে তোমাকে। আমার বিদ্যুৎ চাহনিতে, আমার প্রাণ খোলা হাসিতে, এক নাগারে বলে যাওয়া কথায়, আমার গাল ফোলানো, চুটিয়ে ঝগড়া, বিরক্ত হয়ে চিৎকার, তারস্বরে গেয়ে ওঠা বেসুরো গান, এই সব কিছুতে তোমাকেই বুঝে নিতে হবে। যদি বিশেষ দিনে বলে বোঝাতে হয় ভালোবাসি, তবে কিসের ভালোবাসা।
সে? না পারো তো, আমার মন্দবাসা নেই।